हेलो বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেল বার্ডস সেভ জোন। আজের ভিডিওতে আপনারা জানবেন বিভিন্ন প্রজাতির ফিঞ্চ পাখি সম্বন্ধে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগেই বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। সারা পৃথিবীতে ফিঞ্চ পাখির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে জেব্রা ফিঞ্চ, বেঙ্গল ফিঞ্চ অ্যান্ড গোল্ডেন ফিঞ্চ। প্রথমে জেনে নেওয়া যাক ছেলে ও মেয়ে পাখির পার্থক্য চেনার উপায়। প্রায় সব জাতির ফিঞ্চে পাখি প্রায় 4-5 মাস বয়সে অ্যাডাল্ট হয়ে যায়, তবে প্রজননের জন্য এরা 6-7 মাস টাইম লাগে এবং ব্রিডিং করানোর জন্য ভালো টাইম। স্ত্রী ও পুরুষ পাখি চেনার সহজ উপায় হচ্ছে এদের ঠোঁটের রঙ। সাধারণত মেয়ে ফিঞ্চ পাখির ঠোঁটটা কমলা রঙের হয় এবং ছেলে ফিঞ্চ পাখির অনেকটা টকটকে লাল হয়। অপরদিকে ছেলে পাখির রং উজ্জ্বল প্রকৃতির হয় এবং মেয়ে পাখিগুলোর একটু ফ্যাকাশে বা হালকা টাইপের হয়। বন্ধুরা, অনেক সময় আমরা ভুল করি, ছোট বাচ্চাগুলোকে আমরা মেয়ে পাখি বলি, মেয়ে পাখি মনে করি, তবে বয়স বাড়ার সাথে সাথে এদের পালকের রং পাল্টাতে থাকে, তেমন ঠোঁটের রঙও। বন্ধুরা, পাখিদের ডিম পাড়ার আগে ওদের খাঁচার মধ্যে হালকা ঘাস, শুকনো ঘাস আর নারকেল ছোবড়া এগুলো দিয়ে দেবেন। দেখবেন এগুলো নিজের নিজেই ওরা নিয়ে নিয়ে ওদের বাসা বানিয়ে নেবে, সুন্দর করে বাসা বানিয়ে নেবে। একটি পাখি প্রায় 5 থেকে 6টি ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হতে টাইম লাগে প্রায় 13 থেকে 14 দিন। 1 মাসের বয়সে এরা নিজের থেকে খেতে শিখে যায় এবং উড়তেও শিখে যায়। সাধারণত ফিঞ্চ পাখি ঠিক মতো পরিচর্যা করলে এরা 4 থেকে 5 বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু এদের প্রজনন বা ব্রিডিং ক্ষমতাও 4 থেকে 5 বছর থাকে। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, যদি কোনো ওদের রোগ দেখা যায় তো ওদেরকে ঠিক করার ব্যবস্থা করুন। আর 4 নম্বর হচ্ছে খাবার দেওয়ার সম্বন্ধে, এদের খাবার সম্বন্ধে কিছুটা বলি। খাবার সম্বন্ধে এক হচ্ছে এরা সিড মিক্স, মানে বীজের যে মিক্সগুলো দেয় কুসুম দানা, ঘাস বীজ, এগুলো সিড মিক্স, এই ধরনের খাবার এরা বেশি পছন্দ করে। সফট ফুড খাওয়াতে পারেন, এছাড়া এগ ফুডও দিতে পারেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটা এতটাই। ফিঞ্চ পাখি খাওয়া দাওয়ার সম্বন্ধে অন্য একটা ভিডিও বানিয়ে আপনি আপলোড করব। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।